গুড মর্নিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি এখন ট্রেনে করে বেরিয়ে পড়েছি আমার বাসস্থানের দিকে। আর এটা আমার যেতে সময় লাগবে প্রায় 5 ঘন্টা, 5.5 ঘন্টা। তো যাওয়ার সময় ট্রেনের ধারে দুপাশে প্রাকৃতিক দৃশ্য আরও কত কি সব রকম শ্যুট করে একটা ভিডিও ব্লগ বানালাম। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই দেখো, দেখে লাইক শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। ট্রেনে করে দু সাইডের দৃশ্য কার না দেখতে ভালো লাগে। সবসময় গাড়িতে বা বাসে যে কোনো সাইড মাঠ দিয়ে রাস্তা দিয়ে গেলে এটা দিয়ে দেখে থাকি দু সাইডে সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য অমায়িক, সেটা সবাই জানো। তো যাও, এখন আমরা চলে যাচ্ছি। আর এটা একটা মেন ট্রেন, খুব দূরেই যাচ্ছে। তো আমরা যেখান থেকে উঠেছি সেখান থেকে হাওড়ার জন্য গন্তব্য পথে রওনা দিয়েছি। এটা একটা সেতু, দেখো কত ভয়ঙ্কর লাগছে, এর উপর দিয়ে কত গাড়ি, কত রেলগাড়ি যাচ্ছে। আর এটা কীভাবে কত সুন্দরভাবে তৈরি করেছে। এটা একটা নদীর শাখা, বুঝতে পারছি। চারজনের ব্রিজ দিয়ে সাইডে মাঠ। ট্রেনে করে যাওয়া সাইডে কত কি প্রাকৃতিক দৃশ্য, সব রকম দৃশ্য ছোট সেটাই আমি তুলে ধরেছি। কার্শিকের দিকে চলে যাচ্ছে, আবার ওখান থেকে টাইম হলে রওনা দেবে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় 10-15 মিনিট হলে দাঁড়িয়ে আছি ব্যান্ডেলে। তুমি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ট্রেনটা চলে যাচ্ছে। বৃষ্টিও পড়ছে বাইরে।
ভাই মেল। দেখা লাগে